এর ভিতরে আমাদের হচ্ছে 1 টন 1.5 টন এবং 2 টন তিনটা ক্যাটাগরি আছে। ইন্টেলিজেন্ট আই আছে, যেটা হচ্ছে রোমে কি পরিমাণ মানুষ আছে সেই অনুসারে সে পারফরমেন্স করবে। ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, আর আউটডোর জন্য আয়রন অ্যাঙ্গেল সহ সবকিছু ফ্রি। এটা হচ্ছে আপনার 60% মতো এনার্জি সেভ করবে। কেউ ডাইকিন এসি কিনে আমরা 2 মাসের বিদ্যুৎ বিল ফ্রি দিচ্ছি। ডাইকিন হচ্ছে আমরা 5 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছর স্পেয়ার পার্টস আর ফ্রি সার্ভিস দিচ্ছি আমরা 1 বছর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কথা বলবো হচ্ছে ডাইকিন ব্র্যান্ডের এসি নিয়ে। ডাইকিন এবং হচ্ছে মিডিয়ার এসিগুলোর হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। হচ্ছে এটা হচ্ছে আনাস ক্লাইমেট টেকনোলজিস, এটা হচ্ছে আনাস ক্লাইমেট টেকনোলজি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের ঠিক পাশে পলল কার্নেশন মার্কেটের। এটা হচ্ছে লিফটের 4 আর দোকান নাম্বার হচ্ছে 48। আচ্ছা, 48 নাম্বার দোকান। আমাদের সাথে আমিন ভাই আছে। তো ডাইকিন ব্র্যান্ডের এসিতে কিন্তু পুরো রমজান মাস ব্যাপী ধামাকা একটা অফার চলছে। মানে এসি কিনে নন ইনভার্টার এবং হচ্ছে ইনভার্টার যেটাই কিনেন না কেন 2 মাসের বিদ্যুৎ বিল কিন্তু তারা আসলে দিয়ে দিচ্ছে। তো মূলত ভাই এই অফারটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কি, মানে কেন আসলে আপনারা এই বিদ্যুৎ বিলটা দিচ্ছেন? আর মূলত আমরা বিদ্যুৎ বিলটা দিচ্ছি, অনেক সময় অনেকে বলে যে আমাদের এসি অনেক সেভ করে, বাট আসলে বাস্তবতা হয় না। আমাদের এসি যে সেভ করে জাস্ট এটা প্রমাণ করার জন্য আমরা কাস্টমারদেরকে আমরা বিদ্যুৎ বিলের কপি। আচ্ছা, তো তারা আবার একটা জিনিস যেটা বলছে যে অন্যান্য ব্র্যান্ডের ইনভার্টার এসি যে পরিমাণ বিদ্যুৎ বিল সাশ্রয় করবে তার চেয়ে কিন্তু ডাইকিনের নন ইনভার্টার কিন্তু আরো বেশি বিদ্যুৎ বিল সাশ্রয় করবে। তো এটা প্রুফ করার জন্য কিন্তু আপনারা ডাইকিন ব্র্যান্ডের এসিগুলো দেখতে পারেন। এবং হচ্ছে ডাইকিন কিন্তু অরিজিনাল দেখা যাচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড। অ্যাসেম্বল কিন্তু এখন ম্যাক্সিমাম সব এসি বাংলাদেশে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এবং ডাইকিনের প্রতিটা এসির সাথে আপনারা কিন্তু 5 বছরের কম্প্রেসার। আমি আপনাদের গ্রাহকদের আরেকটা জিনিস বলে রাখি, ডাইকিনের এসি বাংলাদেশে অ্যাসেম্বল হয়, বাট অ্যাসেম্বল করে ডাইকিনের অথরাইজড ফ্যাক্টরি লুক এসে বাংলাদেশে অ্যাসেম্বল করছে। মানে বাইরে থেকে যে দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানি হয় কি দেখা যায় থার্ড পার্টি লোকের মাধ্যমে করে, কিন্তু ডাইকিনটা কিন্তু তাদের নিজস্ব অথরাইজড লোক দ্বারাই কিন্তু অ্যাসেম্বল করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে কিনলে যেই দেখা যাচ্ছে কোয়ালিটি থেকে আসলে যে কোয়ালিটি আসতো বাংলাদেশে সেম কোয়ালিটি পাচ্ছেন, সেম কোয়ালিটিটা আপনারা পাবেন। তো নিঃসন্দেহে আর কি কি ফিচার্স কি কি আছে বিস্তারিত সবকিছু আজকের এই ভিডিওটাতে জানাবো। আপনাদের যে কোনো কোয়ারিজের জন্য আপনারা ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে এই পাশে রয়েছে আমিন ভাই। তো আমিন ভাই কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। তো আমিন ভাই বর্তমানে কি কি এসি আপনারা সেল করছেন আমাদেরকে একটু বলুন। আমাদের কাছে হচ্ছে আপনার ডাইকিন ব্র্যান্ডের, জাপানিজ ডাইকিন ব্র্যান্ডের এবং হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের এসি পাবেন। আচ্ছা, তো বাজারে তো আসলে অন্যান্য অনেক ব্র্যান্ড আছে, তো ডাইকিনটা মূলত আপনারা আসলে ফোকাস বেশি করার কারণটা কি? আমাকে ডাইকিন হচ্ছে মার্কেটের সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট, জাপানিজ ব্র্যান্ড। হ্যাঁ, এবং এরা কোয়ালিটি কখনো নেগোসিয়েশন করে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডাইকিনের কি কি মডেলের এসি আছে আপনাদের কাছে? ডাইকিনের আমাদের কাছে 3টা সিরিজের 8টা ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আমাদেরকে একটু একটা করে যদি আমরা একটু দেখি। তো প্রথমে কোনটা দেখাবেন? এটা হচ্ছে আমাদের ডাইকিনের FTL সিরিজ। FTL সিরিজ উপরে যেটা আছে নন ইনভার্টার। আচ্ছা, নন ইনভার্টার। হ্যাঁ, এটা হচ্ছে 2 টন 1.5 টন এবং 1 টন। 1 টন মানে 3টা ক্যাটাগরিতে পাবেন। 3টা ক্যাটাগরিতে পাবো। ডাইকিনের এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা? ডাইকিন হচ্ছে আমরা 5 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছর স্পেয়ার পার্টস আর ফ্রি সার্ভিস দিচ্ছি আমরা 1 বছর। 1 বছর। এটা কি নন ইনভার্টারের ক্ষেত্রে? নন ইনভার্টার। আর ইনভার্টারের ক্ষেত্রে? ইনভার্টারও সেম থাকবে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল পলিসি তো। আচ্ছা, ওয়ার্ল্ডে যে কোনো জায়গা থেকে কিনবেন একই নির্দিষ্ট। আচ্ছা, তো একটু প্রাইসটা যদি বলেন নন ইনভার্টারের প্রাইসটা কেমন রাখছেন? নন ইনভার্টার আপনার 2 টনের প্রাইস পড়বে হচ্ছে 68,000 টাকা। 68,000 টাকা। আর 1.5 টনটার 1.5 টন পড়বে হচ্ছে 59,000 টাকা। 59,000 টাকা। আর 1 টন যেটা 1 টন পড়বে 50,000 টাকা। 50,000 টাকা। এর ভেতরে এই প্রাইসের ভেতরে কি ইনস্টলেশন কি কোনো অপশন আছে কিনা? এটার ভিতরে হচ্ছে আমরা আপনার ঢাকা সিটিতে ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, 10 ফিট কপার পাইপ, আউটডোর জন্য যদি অ্যাঙ্গেল লাগে অ্যাঙ্গেলটা আমরা ফ্রি দিচ্ছি। আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে প্রাইসিংটা বলছেন এর ভেতরে ঢাকার ভেতরে হলে সবকিছুই পাচ্ছে। আর ঢাকার বাইরের কাস্টমারদেরকে কিভাবে দিচ্ছেন? ঢাকার বাইরের কাস্টমারের জন্য আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আমাদের টিম আছে যারা হচ্ছে এটা ইনস্টলেশন করে দিবে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরেও কি আপনাদের লোক যে ইনস্টলেশন করে দিবে? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ডাইকিন। আমরা ডাইকিনের নন ইনভার্টার দেখলাম, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? আমরা দেখাবো হচ্ছে আপনার ডাইকিনের FTKL সিরিজ। হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার সিরিজ। আচ্ছা, এটা হচ্ছে ইনভার্টার সিরিজ। এটার মধ্যে কি কি ক্যাপাসিটি আছে? এটার ভিতরে আমাদের হচ্ছে 1 টন 1.5 টন এবং 2 টন 3টা ক্যাটাগরি আছে। এটা হচ্ছে ইনভার্টার সিরিজ। আচ্ছা, তো নরমালি এগুলো বিদ্যুৎ বিল কেমন আসে? আপনার
এটা হচ্ছে আপনার 60% মতো এনার্জি সেভ করবে। 60% যে ইনভার্টার সিরিজ আছে এটা 60%। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিবেন, কোনটার কত প্রাইস রাখছেন? আপনার এটা হচ্ছে 86,000 টাকা 2 টন, যেটা 2 টন হচ্ছে 86,000 টাকা ইনভার্টার, আর 1.5 টন হচ্ছে আপনার 77,000 টাকা। 77,000 টাকা, আর 2 টন হচ্ছে, আর 1 টন হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকা। সেক্ষেত্রে এটার ভেতরে কি ইনস্টলেশন প্লাস ডেলিভারি সবকিছু ফ্রি পাচ্ছে। হ্যাঁ, আমরা এটাও আপনার ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, আর আউটডোর জন্য আয়রন অ্যাঙ্গেল সহ সবকিছু ফ্রি দিচ্ছেন। আচ্ছা, এরপরে কোন সিরিজটা দেখাবেন আমাদেরকে? এটা হচ্ছে আমাদের ডাইকিনের সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট। হ্যাঁ, প্রিমিয়াম ইনভার্টার সিরিজ। হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম ইনভার্টার বলে। আচ্ছা, নরমালি অন্যান্য এসি কোম্পানিতে তো আমরা দেখি ভাই একটা হচ্ছে নন ইনভার্টার, একটা হচ্ছে ইনভার্টার হয়, বাট ডাইকিনে আমরা যেটা দেখছি একটা হচ্ছে প্রিমিয়াম ইনভার্টার, মানে ইনভার্টার একটা সিরিজ আছে, আবার প্রিমিয়াম ইনভার্টারও সিরিজ আছে। এই প্রিমিয়াম ইনভার্টার আর ইনভার্টারের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে আপনার নরমালি এটাতে 4টা ইউনিক ফিচার আছে, যেটা হচ্ছে অন্যান্য এসি কোনো কোম্পানি এসি দিতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এর ভিতরে একটা ফিচার হচ্ছে, এটা তো হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট আই আছে, যেটা হচ্ছে রুমে কি পরিমাণ মানুষ আছে সেই অনুসারে সে পারফরমেন্স করবে। যখন কোনো প্রাণীর না থাকবে তখন সে আবার ইকোনমি মোডে চলে যাবে, নরমাল মোডে চলে যাবে, এনার্জি সেভিং মোডে চলে যাবে। মানে আপনার মানুষ যদি 5 জন হয় সেক্ষেত্রে যেরকম ঠান্ডা দেওয়ার দরকার সেরকম ঠান্ডা দিবে, আবার যখন 2 জন দরকার সে ঠান্ডাটা ওইভাবে দিবে। আর কি কি ফিচার? এটা ছাড়া হচ্ছে আপনার হচ্ছে বিল্ট ইন স্টেবিলাইজার। এটা হচ্ছে স্টেবিলাইজার, বিল্ট ইন স্টেবিলাইজার আছে, যেই কারণে হচ্ছে 130 ভোল্ট থেকে শুরু করে 265 ভোল্ট পর্যন্ত সে অপারেট করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে আপনার ইউজ করা হয়েছে সুইং কম্প্রেসার, যেটা হচ্ছে সবচেয়ে লো নয়েজ। আচ্ছা আচ্ছা, মানে এসিতে নয়েজটা একবারেই কম। আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রিমিয়াম ইনভার্টারের ভিতরে যে আরেকটা কি ফিচারস? আরেকটা ফিচার হচ্ছে আপনার অনেক এসিতে মানে কোম্পানির লোকজন বলে আমাদের এসি এত% সেভ করবে, এত% সেভ করবে। ডাইকিন আমার এসি বলবে যে সে কত % সেভে চলতেছে। আচ্ছা আচ্ছা, এখানে ডিসপ্লেতে উঠবে কত % এনার্জি সেভ করতেছে সে, মানে সে এখান থেকে দেখা যাবে ডিসপ্লে। এখানে ডিসপ্লেতে আপনার এই জায়গাতে দেখা যাবে সে কত % এনার্জি সেভ মোডে চলতেছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। মানে এসি আপনাকে বলে দিবে যে আপনার আসলে কত % সে বিদ্যুৎ সাশ্রয় করছে। আচ্ছা, তো এইটার প্রিমিয়াম ইনভার্টারের ভিতরে ক্যাপাসিটি গুলো কি কি থাকে? প্রিমিয়াম ইনভার্টার আমাদের হচ্ছে 1.5 টন আর 1.8 টন। 8 টন, মানে এই দুটেই হয়? এই দুটো সিরিজ, মানে 1.5 টন আর 1.8 টন। আচ্ছা, এগুলোর প্রাইসিং কেমন রাখছেন আপনারা? এটা হচ্ছে 1.5 টন পড়বে 94,000 টাকা, আর 2 টন পড়বে 1 লাখ টাকা। 2 টন পড়বে হচ্ছে 1 লাখ টাকা। এটার ভিতরে কি ইনস্টলেশন আপনারা দিচ্ছেন? জি জি, আমরা ইনস্টলেশন করে দিচ্ছি, ফ্রি হোম ডেলিভারি। হ্যাঁ, থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করে দিচ্ছি। আর আয়রন অ্যাঙ্গেল লাগলে এটাও আপনারা ফ্রি প্রোভাইড করবেন। আচ্ছা, তো এরপরে আমরা তো মোটামুটি ডাইকিনের মনে হয় এই কয়টা সিরিজে অ্যাভেলেবেল আছে। তো আর এরপরে কোনটা দেখাবেন আমাদের? আমাদের কাছে এছাড়াও মিডিয়া আছে। হ্যাঁ, কম বাজেটের ভিতরে যারা এসি যাচ্ছেন এটা মিডিয়া নিতে পারেন। মিডিয়ার আছে হচ্ছে 1 টন, 1.5 টন আর 2 টন। 1 টন 2 টন হবে ইনভার্টারে। নন ইনভার্টারে 1, 1.5, 2, 2.5 টন পর্যন্ত আমাদের কাছে পাবেন। 2.5 টন পর্যন্ত अवेलेबल আছে। আচ্ছা, ইনভার্টারের প্রাইসটা আমরা একটু পরে বলবো। নন ইনভার্টারে মিডিয়ার প্রাইসটা আগে। মিডিয়া নন ইনভার্টার 1 টনের প্রাইস পড়বে 32,000 টাকা। 1.5 টন পড়বে হচ্ছে আপনার 39,000 টাকা, আর 2 টন পড়বে 48,000 টাকা। 48,000 টাকা। আর নন ইনভার্টারের ইনভার্টারের প্রাইসটা কেমন থাকবে? ইনভার্টার হবে আপনার 1 টন পড়বে হচ্ছে 40,000 টাকা, 1.5 টন পড়বে 50, আর 2 টন পড়বে 60,000 টাকা। 60,000 টাকা। মিডিয়ার সাথে কি কোনো ইনস্টলেশন বা ডেলিভারি আপনারা? আমরা হচ্ছে ঢাকা সিটিতে ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, 10 ফিট কপার পাইপ, আউটডোর জন্য আয়রন অ্যাঙ্গেল, এগুলো আপনারা মিডিয়ার সাথে প্রোভাইড করবেন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ যদি আপনাদের সরাসরি অফিসে আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন। এটা হচ্ছে পোলওয়েল কার্নেশন সেন্টার, লিফটের 4, দোকান নম্বর 48। এটা হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের সাথে। আচ্ছা, তো নরমালি ভাই এই যে আপনার মানে এসি আছে, তো যেহেতু রমজান মাস আছে, তো এই রমজান মাস উপলক্ষে আপনারা কোনো স্পেশাল অফার কি দিচ্ছেন কিনা কাস্টমার? আমরা আমাদের গ্রাহকদের জন্য রমজান মাস উপলক্ষে যে অফারটা দিচ্ছি, এটা হচ্ছে যদি আমাদের থেকে কেউ ডাইকিন এসি কিনে, আমরা 2 মাসের বিদ্যুৎ বিল ফ্রি দিচ্ছি। মানে ডাইকিন এসির সাথে? হ্যাঁ, ডাইকিন এসির সাথে। আচ্ছা, মানে ডাইকিনের যে কোনো মডেলের এসি কিনবে 2 মাসের বিদ্যুৎ বিল আমরা ফ্রি দিচ্ছি কাস্টমারকে। ইনভার্টার নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে চমৎকার। এটা হচ্ছে যারা এই রমজান মাস ব্যাপী এসি কিনবেন, ডাইকিন ব্র্যান্ডের যে কোনো এসিতে কিন্তু আপনারা 2 মাসের বিদ্যুৎ বিল কিন্তু ফ্রি পাবেন। আচ্ছা, সেক্ষেত্রে এটা দেওয়ার সিস্টেম হচ্ছে এসি লাগানোর পরে যে বিলটা পরবর্তী মাসে এসে আমাদেরকে বিলটা সাবমিট করলে আমরা হচ্ছে ওই অ্যামাউন্টটা পে করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, আর আপনারা এসে দেখে নিতে পারবেন। আর ঢাকার ভেতরে বলছিলেন আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন, আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় হলে কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে যার যেমন এসি প্রয়োজন হয় এসি গুলো আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন। রমজান মাস উপলক্ষে আমরা দিচ্ছি ডাইকিন এসিতে 2 মাসের বিদ্যুৎ বিল ফ্রি। ভাই, এটা কি ডাইকিনের ইনভার্টার নন ইনভার্টার দুটোর সাথেই থাকছে? জি, এটা ডাইকিনের ইনভার্টার নন ইনভার্টার যে কোনো সিরিজের প্রোডাক্ট পারচেজ করলেই 2 মাসের জন্য আপনি বিদ্যুৎ বিল ফ্রি পাচ্ছেন। আচ্ছা, তো বাজারে তো ভাই আসলে অনেক এসি আছে, আপনারা ডাইকিনে মূলত এই অফারটা দিচ্ছেন কেন? ডাইকিনে অফারটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এসি কতটুকু এনার্জি সেভ করে, জাস্ট এটা প্রমাণ করার জন্য। আমাদের যে নন ইনভার্টার এসি আছে
এটা মার্কেটের যে কোনো ইনভার্টার এসির চেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয় করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই বিষয়টা প্রমাণ করার জন্য কিন্তু তারা ইনভার্টার নন ইনভার্টারের ডাইকিনের এসির সাথে কিন্তু পুরা 2 মাসের বিদ্যুৎ বিল কিন্তু আপনারা ফ্রি পাবেন।